আজ থেকে পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে ফের ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দফতর। ঝড় বৃষ্টি থাকবে আগামী দুদিন ধরে। তো পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে চলেছে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনারা যেখানে রয়েছেন সেখানে কি এখনও ঠান্ডা ভাব রয়েছে নাকি হালকা গরম পড়েছে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ফের অল্প নামলো পারদ, কখনো নিম্নমুখী কখনো ঊর্ধ্বমুখী হওয়ার মাধ্যমেই এগোচ্ছে কলকাতার পারদ। সকালের তাপমাত্রা অল্প কমে বুধবার 18 ডিগ্রি সেলসিয়াস হয়েছে। তবে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পারদ নেমেছে বলেই এখনই আশাবাদী হওয়ার কোনো কারণ নেই। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20-র আশেপাশে, চড়বে সর্বোচ্চ তাপমাত্রাও। পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লি সহ গোটা উত্তর ভারতে ধীরে ধীরে গরম পড়তে শুরু করেছে। এই সমস্ত জায়গায় কিন্তু শরীরে মোটা জামা গায়ে দেওয়াই যাচ্ছে না। এমন পরিস্থিতিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল মৌসুম ভবন এবং আলিপুর আবহাওয়া দফতর। মৌসুম ভবনের পূর্বাভাস অনুযায়ী আজ এবং আগামী 24 ঘন্টা জম্মু কাশ্মীর বাদে হিমাচল প্রদেশ, লাদাখ, উত্তরাখণ্ডের বিস্তীর্ণ অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিছু কিছু জায়গায় ভারী বরফ পড়তে পারে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। অন্যদিকে আগামী 24 ঘন্টায় পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং পশ্চিম ভারতের উত্তরপ্রদেশের কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। অন্যদিকে কাশ্মীর থেকে উত্তরাখণ্ডের বিশাল অংশে বরফপাত হতে পারে। অন্যদিকে পাঞ্জাব থেকে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশেরও একটা অংশে প্রবল শিলাবৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে মৌসুম ভবন। এর জেরে নতুন করে ফের কয়েকদিন ঠান্ডা ঠান্ডা ভাব লাগতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে কলকাতায় কিন্তু অনেকদিন থাকার পরে শীত বিদায় নিল। রাজ্যের প্রায় সর্বত্রই কিন্তু একই অবস্থা। তবে হালকা শীতের আমেজ কিন্তু রাজ্য জুড়ে একটা হালকা শীতের আমেজ এখনও রয়েছে। সকালের দিকে হালকা ঠান্ডা এখনও থাকছে, দুপুরবেলার দিকে হালকা গরম পড়ছে, কিন্তু সন্ধ্যার পরে কিন্তু হালকা হালকা একটা শীতের আমেজ এখনও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আছে। আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও আজকে সকালে হালকা মেঘ এবং কুয়াশার যুগলবন্দি রক্ষা করা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে। মঙ্গলবারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.6 ডিগ্রি সেলসিয়াস। বুধবার কিন্তু প্রায় একই তাপমাত্রা ছিল। আজকেও কিন্তু তাপমাত্রা প্রায় একই রকমই থাকতে চলেছে। দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলাতে কিন্তু গতকালকে আবহাওয়া খারাপ ছিল, সকাল থেকে হালকা মেঘ ছিল। বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার এবং সিকিমেও, এমনটা কিন্তু জানানো হয়েছে। তবে কলকাতায় ঠান্ডা না থাকলেও জেলাগুলিতে যে কিছুদিন ঠান্ডার আমেজ থাকবে তেমনটাই জানানো হয়েছে। কলকাতার তাপমাত্রার তুলনায় জেলাগুলির তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কম থাকবে বলে জানানো হয়েছে। তবে বেশি দিন নয়, জেলাগুলিতে খুব শীঘ্রই শীত বিদায় নিচ্ছে এবং গরমের তীব্রতা বাড়বে। তবে আগামী 2 দিন উত্তরবঙ্গে হালকা বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন কোচবিহার থেকে শুরু করে প্রায় দিনাজপুর পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে দার্জিলিং এবং সিকিম এবং কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। জলপাইগুড়িতেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।